কবিতা ভারতবর্ষ লিখেছেন দেবেশ ঠাকুর। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে শুধু বিজয় সিংয়ের সিঙ্গল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম বা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, শুধুই ভালোবাসা, তোমার আমার, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটি। আমাদের প্রাইমারি স্কুলের কলু খাসায় সাদা দবদবে দাড়ি, মাথায় ফেস, ডিল করাতেন আমাদের। তিনি চিৎকার করে বলতেন, অ্যাটেনশন, বাঁ ডান, বাঁ ডান, বাঁ ডান। তারপর সস্নে সতর্ক করে বলতেন, বাবা সকল হাত আর পা মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলু খাঁ সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষে চিরাগ হয়ে জ্বলছে। এই ভারতবর্ষে বদ্রু মিয়ার হাতের কর্ণিকে কত শিব মন্দিরের গায়ে আঁকা কত ফুল আর পাতা, তার জোগাড় হয়ে মশলা মাখত ঈশান বাউরি। এই ভারতবর্ষে নিয়ামত শেখ আর গোকুল মাহাতো একই পাতাতনে ধান জারে, আর সোনালী গোবিন্দভোগের চালের খামারে ঠিকরে পড়ে সোনালী আলো। এই ভারতবর্ষেই পবন মাঝি ডাঙর টানে যুবতী গঙ্গায়, আর বইটা ধরত হসনুর মাঝি। সে চিৎকার করে বলতো, সামলে চলো মাঝি, চামুতে কাঁচা খাঁকির খাঁ, চোরাবালির চর, ঘূর্ণিজলার ঘাট, সামলে চলো। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ নেই বা কোনো ইমামের নির্দেশিকাও নেই। আমার ভারতবর্ষে কজাগরি চাঁদ অকৃপণ আলো দেয় ঈদগার উপর। আবার এই ভারতবর্ষে আমাদের রমজানি চাঁদ আমাদের তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো ফেলে। আমার ভারতবর্ষে রবি ঠাকুরের মধ্যে নজরুল ইসলাম। আমার ভারতবর্ষে রবি শঙ্করের সঙ্গে আলী আকবরের যুগলবন্দি। এই ভারতবর্ষে গণেশ পাইন আর মকবুল পিরার রঙিন ছবি। এই ভারতবর্ষে শোনা যায় লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতা মঙ্গেশকরের ডুয়েট। আবার এই ভারতবর্ষে আমি দেখেছি পাল্লা দিয়ে আজহার উদ্দিনের সঙ্গে সচিন তেন্ডুলকরের দৌড়। আবার এই ভারতবর্ষে আমি খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে দেখেছি নঈমুদ্দিনের সেই তদারকি চিৎকার, বিজয়ন, শাকিল, কুলজিৎ, পাইচুং, মাঠটাকে আরো বড় করো, মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, আরো আরো অনেক বড়।